নমস্কার, আমি ডাক্তার দিব্যেন্দু চক্রবর্তী, ভারতবর্ষের একজন শিশু চিকিৎসক। আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যের উটিতে ফ্যামিলি নিয়ে বেড়াতে যাওয়ার কারণে অনেক দিন আপনাদের সঙ্গে কথা হয়নি। বেড়ানো শেষ করে আমি আবার আপনাদের মাঝে। অনেক শিশু বারবার সর্দি কাশিতে ভোগে। 5-6 দিন ওষুধ খাওয়ার পরে একটু ভালো হলে আবার 7-8 দিনের মধ্যেই ঠান্ডা লাগে ও সর্দি কাশি হয় এবং আবার ওষুধ খাওয়াতে হয়। এইভাবে মাসের মধ্যে একাধিকবার ডাক্তারের কাছে যেতে হয়। অনেক বাবা মা ও শিশু এতে খুবই মানসিক অশান্তিতে পড়েন। শিশু পড়াশোনারও ক্ষতি হয়, বারবার ডাক্তার পাল্টিয়েও লাভ হয় না। আজকের ভিডিওতে আমি এই ব্যাপারেই বলবো। ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো পয়সা কাটবে না। সাবস্ক্রাইব করলে আমার সব ভবিষ্যৎ ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে বা কম্পিউটারে পেয়ে যাবেন। প্রথমেই জানিয়ে দিই যে শুধু বারবার ঠান্ডা লাগা নয়, রোগ ব্যাধি আটকানোর সবচেয়ে কার্যকরী উপায় হলো শিশুকে পর্যাপ্ত এবং সঠিক নিউট্রিশন অর্থাৎ খাবার দেওয়া। আপনি শিশুকে কত দামি হেলথ ড্রিঙ্ক খাওয়াচ্ছেন সেটা আসল নয়। আসল হলো বাড়ির সব রকম খাবার দেওয়া। একেবারে 6 মাস বয়সের পর থেকেই শিশুকে বাড়ির খাবার খাওয়ানোর অভ্যেস করুন। সে যেন 2-3 বছর বয়সের মধ্যেই পুরোপুরি বড়দের মতো সব রকম খাবার খেতে শেখে। মনে রাখবেন, শিশু যত তাড়াতাড়ি ভাত, রুটি, শাক, সবজি, ফল, মাছ, মাংস খাবে তত তার অ্যালার্জি কম হবে। আপনি যদি তাকে বেশি দিন অবধি লিকুইড বা সেমি সলিড খাবার দিতে থাকেন তাহলে তার অ্যালার্জির সম্ভাবনাও বাড়বে। এ বিষয়ে আরও জানতে আমার চ্যানেল ডক্টর দিব্যেন্দু চাইল্ড উলুবেড়িয়াতে 6 মাস বয়সের পরে শিশুর খাবার এই ভিডিওটা দেখুন। দ্বিতীয়ত, শিশুর টিকাকরণ অর্থাৎ ভ্যাকসিনেশন। ঠিকঠাক সময়ে সব টিকাগুলো দিন। তার মধ্যে BCG, DPT, MMR, HIV এবং বিশেষ করে PCV ভ্যাকসিন খুব জরুরি। এই টিকাকরণের ব্যাপারে বিশদ জানতে হলে আমার চ্যানেল ডক্টর দিব্যেন্দু চাইল্ড উলুবেড়িয়াতে শিশুদের টিকাকরণ এই ভিডিওটা দেখুন। PCV ভ্যাকসিন সম্বন্ধে একটু বিশদে বলি। PCV হলো নিউমোনিয়া রোগের টিকা। যেসব শিশুর বারবার ঠান্ডা লাগে তাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে PCV ভ্যাকসিন দেওয়া থাকলে সেই ভয়টা কমে। টিকাকরণ সব শিশুরই প্রয়োজন, কিন্তু যাদের বারবার সর্দি কাশি হয় তাদের জন্য সঠিক ভ্যাকসিনেশন আরও জরুরি। এবারে আসি অ্যালার্জির ব্যাপারে। কিছু কিছু শিশু অ্যালার্জির সমস্যায় ভোগে, তাদেরও বারবার সর্দি কাশি হতে পারে। অ্যালার্জি ধুলো, কিছু নির্দিষ্ট খাবার ও আরও অনেক কিছু থেকেই হতে পারে। এই শিশুদের সর্দি বা হাঁচি দিয়ে শুরু হয়ে খুব তাড়াতাড়ি কাশি, জ্বর এবং শ্বাসকষ্টও হতে পারে। বর্তমান পলিউশনের যুগে অনেক বাড়িতেই শিশুরা অ্যালার্জির শিকার। এই শিল্পায়নের গাড়ির যুগে ধুলো ধোঁয়া নিয়ে তো আর আপনি কিছু করতে পারবো না, কিন্তু শিশুর কিসে কিসে অ্যালার্জি হচ্ছে সেটা বার করতে পারলে এবং সেগুলো থেকে শিশুকে দূরে রাখতে পারলে
অ্যালার্জিটা অনেকটা কন্ট্রোল করা যাবে। আমার শিশুর বোধহয় ডিমে অ্যালার্জি, তাই ডিম দেওয়া বন্ধ। আমার শিশুর বোধহয় মুসুরির ডালে অ্যালার্জি, সেটাও বন্ধ। এই অন্ধ ধারণা না করে প্রকৃত অ্যালার্জির কারণ বার করার চেষ্টা করুন। এখন একটি রক্ত পরীক্ষার মাধ্যমেই অ্যালার্জির অনেক কারণ বার করা সম্ভব। এ ব্যাপারে আমার সঙ্গে অথবা আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। অনেক শিশুর অ্যালার্জি থেকে অ্যাজমা অবধি হতে পারে এবং আমার অভিজ্ঞতা দেখেছি যে এই পলিউশনের যুগে শিশুদের অ্যাজমা খুব বেড়ে যাচ্ছে। অ্যালার্জি কন্ট্রোল করতে পারলে অ্যাজমা হবার সম্ভাবনাও কমে। আগেই বলেছি, ছোট থেকে কি কি খাবার দেওয়া হচ্ছে তার উপর শিশুর অ্যালার্জি ও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই নির্ভর করে। তাই ছোটবেলা থেকেই শিশুকে বাড়ির সব রকম খাবার দিন। কোনো কোনো শিশুর বংশগত কারণে অ্যালার্জি বা অ্যাজমা হতে পারে, তাদের জন্য বিশেষ চিকিৎসার প্রয়োজন। এ ব্যাপারে আমার সঙ্গে অথবা আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। শুধু একটা বিষয় বলা প্রয়োজন, কোনো কোনো শিশু তাদের মা বাবার সব রকম চেষ্টার পরেও বারবার সর্দি কাশি বা শ্বাসকষ্টর সমস্যায় ভোগে। তাদের অনেককেই ডাক্তারবাবুরা আজকাল ইনহেলার নিতে বলেন, কিন্তু অধিকাংশ মা বাবারই ধারণা থাকে যে ইনহেলার খুব ক্ষতিকারক এবং ইনহেলার নিলে শিশু অ্যাডিক্টেড হয়ে পড়তে পারে। এ ব্যাপারে বলি, যেসব শিশুর সব রকম সতর্কতার পরেও বারবার ঠান্ডা লাগে তাদের ক্ষেত্রে ইনহেলারই হলো সবচেয়ে উপযুক্ত ও নিরাপদ চিকিৎসা। একটু বুঝিয়ে বলছি। আপনি যখন শিশুকে ট্যাবলেট বা সিরাপ খাওয়ান, সেটা শিশুর পেটে যায়, হজম হয় ও রক্তে মেশে। এবারে যতটা ওষুধ আপনি খাওয়ালেন তার একটা ভগ্নাংশ রক্তের মাধ্যমে ফুসফুসে যায় ও কাজ শুরু হয়। তার মানে ঠিকঠাক কাজের জন্য আপনাকে অনেকটা বেশি পরিমাণ ওষুধ খাওয়াতে হচ্ছে মিলিগ্রামে। তার সাইড এফেক্ট সারা শরীরেও হতে পারে। কিন্তু আপনি যখন শিশুকে ইনহেলার দিচ্ছেন তখন সেটা ডোজ একেবারে কম, মাইক্রোগ্রামে, এবং সেটা কেবলমাত্র ফুসফুসেই লাংসেই যাচ্ছে। কাজেই তার কাজও বেটার হবে এবং সাইড এফেক্টও কম। আপনার শিশুর ক্ষেত্রে ইনহেলার প্রয়োজন কিনা সেই সিদ্ধান্ত একেবারেই আপনার ডাক্তারবাবুর। তবে ইনহেলার সম্পর্কে অযথা ভয় পাবেন না। জেনে রাখুন যে অধিকাংশ শিশু যারা প্রায়ই সর্দি কাশি, শ্বাসকষ্ট ও জ্বরের সমস্যায় ভোগে, ঠিকভাবে ইনহেলার দিতে পারলে তারা একেবারে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে এবং যাদের অ্যালার্জি আছে তাদের ভবিষ্যৎ জীবনে অ্যাজমা হবার সম্ভাবনাও কম হবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি আরও কিছু জানতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে লিখুন অথবা নিচে ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার এই ভিডিও ভালো লাগলে এবং শিশুদের স্বাস্থ্য সম্বন্ধে আরও অনেক প্রয়োজনীয় তথ্য নিয়মিত জানতে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর শেষে আমার ছবির ফটো আইকনে ক্লিক করুন অথবা মোবাইল ফোনে লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভবিষ্যতে আবার কথা হবে। নমস্কার।